नमस्कार बंधुरा एमएसआई सीएससी चैनले स्वागत जानाई अवश्य भिडियो के लाइक शेयर और चैनल के सबसक्राइब करबें। आज के निয়েছি एक्सेलेटर यूएसबी कॉर्ड पाइकारी एवं खुचरा दु रकमই পাওয়া যাচ্ছে। প্রচুর পরিমাণে স্টক আছে। কর্ডটি নেওয়ার জন্য যোগাযোগ করুন। এটার অনেকগুলো বিশেষত্ব আছে। দাম কম, একদম কম দাম, কিন্তু চার্জ খুব তাড়াতাড়ি হয়। ফাস্ট চার্জারের মতনই এটা কাজ করে। এটা ছোট জিওফোন নেক্সট এছাড়াও অ্যান্ড্রয়েড যে সমস্ত মোবাইলগুলো আছে রিয়েলমি, রেডমি, অপো, ভিভো, স্যামসাং সমস্ত মোবাইলেই এটা ব্যবহার করতে পারবেন যাদের বি টাইপ আছে, অর্থাৎ 8D3500 বা বি টাইপ চার্জার বা বি টাইপ ইউএসবি যাদের লাগবে তারা এটা নিতে পারেন। এটাতে একটা সুন্দর অফারও আছে। যারা এটা 100 পিস বিলিং করবেন একটি ছাতা ফ্রি পাচ্ছেন এই বর্ষাকালের জন্য। 100 পিস বিলিংয়ে একটি ছাতা নিতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। অ্যাড্রেস বা মোবাইল নাম্বার ধরে যোগাযোগ করুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।